দর্শক স্বাগত আপনাদেরকে আই ক্যান কুক চ্যানেলে। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা মাইক্রোওয়েভ ওভেনে কিভাবে পালং শাক ভাজি করবেন। তো আমি প্রথমে একটা বাটিতে কিছুটা পেঁয়াজ কুচি এবং 2 থেকে 3টা কাঁচামরিচ কেটে নিলাম। তারপর এখানে আমরা ফ্রোজেন পালং শাক, আপনারা ডেফিনেটলি ফ্রেশ পালং শাক ইউজ করতে পারেন। তারপর আমি এখানে সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিব, তারপর সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া, আর দিব সামান্য পরিমাণ হলুদ। তারপরে দিব খাবারের তেল। তো মাইক্রোওভেনে রান্নার পূর্বে যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে আপনি যে পাত্রটা, যে বাটিটা ইউজ করবেন সেটা মাইক্রোওয়েভ ওভেন সেফ কিনা সেটা দেখে নিতে হবে। এখন আমি সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি প্রথমে মাইক্রোওভেনে হাই টেম্পারেচার এটাকে 3 মিনিট দেব। তো 3 মিনিট পরে বাটিটা বের করে সব কিছু ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এগুলো যেহেতু ফ্রোজেন তাই আমি দ্বিতীয়বার মিশাতে হচ্ছে। যদি ফ্রেশও হয় সেক্ষেত্রে আপনারা যদি 5 মিনিট টোটাল সময় লাগে, 2 থেকে 3 মিনিট পরে বের করে সবগুলো এইভাবে ভালোভাবে মাখিয়ে নেবেন। এখন আমি মাইক্রোওভেনে আরও 4 মিনিট দিব। সো প্রথমে 3 মিনিট, পরে 4 মিনিট, টোটাল 7 মিনিটে দেখুন আমার ভাজিটা হয়ে গেছে। হয়ে গেল আমার মাত্র 7 মিনিটে পালং শাক ভাজি। ঝটপট রান্না করার ক্ষেত্রে মাইক্রোওভেনের কোনো জুড়ি নেই। তো ভালো থাকবেন, ভালো খাবেন। আল্লাহ হাফেজ।